गणित प्रकाश नवम श्रेणी हमें शुरू करते चले कोषे देखी 15.3 कोषे देखी 15.3 शुरू करार आगे कोषे देखी 15.3 अंकगुली कषार जो जे सकल सूत्र प्रयोजन सेगुलि प्रथम आलोचना करे नेब। ये अंशे रयेछे सामान्तरिक ट्रापिजियम एवं रम्बसेर क्षेत्रफल एवं कोनो कोनो क्षेत्रे परिसीमा। ताहले आमरा रम्बस ट्रापिजियम एवं सामान्तरिकेर क्षेत्रफल एवं परिसीमा विषय आलोचना करब। एखन आमरा सामान्तरिकेर क्षेत्रफल विषय आलोचना शुरू करछि। सामान्तरिक काके बोले? सामान्तरिक हलो चतुर्भुज जे चतुर्भुजेर विपरीत बाहुगुली परस्पर समान्तराल ताके बला हय सामान्तरिक। आमरा एखाने ए बी सी डी चतुर्भुज अंकन करलाम। ताहले ए बी सी डी चतुर्भुजे ए बी समान्तराल डी सी एवं ए डी समान्तराल बी सी। ताहले ए बी सी डी चतुर्भुजे ए बी समान्तराल डी सी एवं ए डी समान्तराल बी सी होले विपरीत बाहुगुली समान्तराल। ताहले ए बी सी डी होले एकटी सामान्तरिक। शुधुमात्र एटुकु जानले आमरा किन्तु सामान्तरिकेर क्षेत्रफल बेर करते पारबो ना। एछाड़ाओ सामान्तरिकेर आर कि कि धर्म रयेछे? सामान्तरिकेर विपरीत बाहुगुलिओ समान होबे, अर्थात ए बी इजिकाल टू डी सी होबे, ए डी समान बी सी होबे। सामान्तरिके जदि आमरा सामान्तरिके कर्ण जोग करी, ए सी कर्ण जदि जोग करी, ताहले दुटी त्रिभुज पेलाम ए डी सी एवं ए बी सी। एक्षेत्रे दुटी त्रिभुजेर क्षेत्रफल समान होबे। एकईभावे जदि आमरा बी डी कर्ण जोग करतम, सेक्षेत्रे जे दुटी त्रिभुज उत्पन्न होतो तादेर क्षेत्रफल समान होतो। ताहले एक्षेत्रे आमादेर त्रिभुज ए डी सी एर क्षेत्रफल समान त्रिभुज ए बी सी एर क्षेत्रफल होबे। ताहले आमरा सामान्तरिक ए बी सी डी एर क्षेत्रफल बेर करब। सामान्तरिक ए बी सी डी एर क्षेत्रफल अर्थात त्रिभुज ए बी सी एवं त्रिभुज ए डी सी एर क्षेत्रफल बेर करते पारले आमादेर सामान्तरिक ए बी सी डी एर क्षेत्रफल बेर करते पारबो आमरा। ताहले आमादेर सामान्तरिकेर क्षेत्रफल बेर करार जन्य जेटुकु धर्म दरकार छिलो सेगुली आमरा आलोचना करलाम। एखन देखि सामान्तरिक ए बी सी डी एर क्षेत्रफल। ताहले सामान्तरिक ए बी सी डी एर क्षेत्रफल समान त्रिभुज ए डी सी एर क्षेत्रफल प्लस त्रिभुज ए बी सी एर क्षेत्रफल। जेहेतु सामान्तरिके कर्ण सामान्तरिके दुटी समान क्षेत्रफल विशिष्ट त्रिभुजे विभक्त करे, सुतरां ए बी सी एवं ए डी सी एर क्षेत्रफल समान। सेक्षेत्रे आमरा लिखते पारबो ए डी सी एर परिवर्ते आमरा लिखबो त्रिभुज ए बी सी एर क्षेत्रफल प्लस त्रिभुज ए बी सी एर क्षेत्रफल, अर्थात टू इंटू त्रिभुज ए बी सी एर क्षेत्रफल। এখন আমাদের এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে। এ বি বাহুকে বর্ধিত করলাম, ডি পর্যন্ত ই পর্যন্ত বর্ধিত করলাম, সি বিন্দু থেকে এ এর উপর সি এফ লম্ব টানলাম, অর্থাৎ সি এফ হল এখানে সি এফ হল এ বি সি ত্রিভুজের উচ্চতা। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ভূমি ইন্টু উচ্চতা। তাহলে এক্ষেত্রে আমার ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল হবে হাফ ভূমি বলতে আমার এ বি এবং উচ্চতা হল সি এফ, অর্থাৎ এ বি ইন্টু সি এফ। তাহলে আমরা পেলাম আমাদের সামান্তরিক এ বি সি ডি এর ক্ষেত্রফল সমান এ বি হল সামান্তরিকের ভূমি এবং সি এফ হল উচ্চতা।
তাহলে সমান্তরিকের ক্ষেত্রফল হলো সমান্তরিকের ভূমি ইনটু উচ্চতা। এখন সমান্তরিকের যে কোনো বাহুকে আমরা ভূমি ধরতে পারবো, সেক্ষেত্রে উচ্চতা আমাদের বের করতে হবে। সুতরাং যে কোনো বাহুকে আমরা ভূমি ধরি, সমান্তরিকের ক্ষেত্রফল প্রতি ক্ষেত্রে একই হবে। এবার আসবো আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। ট্রাপিজিয়ামও হলো চতুর্ভুজ, যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান্তরাল তাদের বলা হয় ট্রাপিজিয়াম। এবিসিডি চতুর্ভুজে বিসি সমান্তরাল এডি, অতএব এবিসিডি হল ট্রাপিজিয়াম। এখন আমাদের এবিসিডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে হবে। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করার জন্য আমরা বিডি কর্ণ যোগ করলাম। তাহলে ট্রাপিজিয়াম এবিসিডির ক্ষেত্রফল হবে ত্রিভুজ বিডিসির ক্ষেত্রফল প্লাস ত্রিভুজ বিএডির ক্ষেত্রফল। অতএব ট্রাপিজিয়াম এবিসিডি এর ক্ষেত্রফল সমান ত্রিভুজ বিডিসির ক্ষেত্রফল প্লাস ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল। এখন আমরা এডি বাহুকে উভয় দিকে বর্ধিত করলাম। সি বিন্দু থেকে বর্ধিত এডি বাহুর উপর সি লম্ব টানলাম এবং বি বিন্দু থেকে বর্ধিত এডি বাহুর উপর বিএফ লম্ব টানলাম। যেহেতু বিসি সমান্তরাল এডি এবং বিএফ এবং সিএফ উভয়ই একই সরলরেখা এডির উপর লম্ব, অতএব বিএফ সমান সিই সমান আমরা ধরলাম এইচ, এইচ একক। তাহলে ত্রিভুজ বিডিসি এর ক্ষেত্রফল হবে, ভূমি হবে আমার বিসি, উচ্চতা হবে সিই। হাফ ইন্টু ভূমি হলো বিসি, উচ্চতা হলো আমার সিই সমান এইচ লিখলাম। একইভাবে ত্রিভুজ বিএডির ক্ষেত্রফল হবে হাফ ভূমি হলো এডি এবং উচ্চতা হলো বিএফ অর্থাৎ এইচ, এত বর্গ একক সমান আমরা লিখতে পারব হাফ এইচ কমন বিসি প্লাস এডি বর্গ একক সমান বিসি প্লাস এডি। বিসি এবং এডি হল সমান্তরাল বাহু, তাহলে আমরা পেলাম হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা। এখানে উচ্চতা বলতে সমান্তরাল বাহু দুটির মধ্যে লম্ব দূরত্ব। তাহলে আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল পেলাম হাফ ইন্টু সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্যের যোগফল ইন্টু সমান্তরাল বাহু দুটির মধ্যে লম্ব দূরত্ব। এবার আমরা আসবো রম্বসের ক্ষেত্রফল। রম্বস কাকে বলে? রম্বস হল সমান্তরিক যার দুটি সন্নিহিত বাহু পরস্পর সমান, অর্থাৎ
ए बी सी डी समान्तरिके जदि ए डी समान ए बी होय ताहले ए समान्तरिकटिके आमरा बोलबो रम्बस अर्थात रम्बस होलो एकटा समान्तरिक जेखाने सन्निहित बाहु दुटी समान जेहेतु सन्निहित बाहु दुटी समान ताहले एखाने ए डी समान ए बी आबार समान्तरिक बोले विपरीत बाहुगुली समान एवं समान्तराल हय सेई क्षेत्रे आमरा लिखते पारबो ए डी समान बी सी एवं ए बी समान डी सी अर्थात एक्चुअली आमरा पेलाम ए बी समान बी सी समान सी डी समान ए डी चारटि बाहुर दैर्घ्य समान एवं विपरीत बाहुगुली परस्पर समान्तराल एवं समानो बटे শুধুমাত্র এইটুকু ধর্ম নিয়ে আমরা রম্বসের ক্ষেত্রফল বের করতে পারবো না। তাহলে রম্বসের ক্ষেত্রফল বের করার জন্য আমাদের রম্বসের আরও ধর্ম জানতে হবে। আমাদের এক্ষেত্রে রম্বসের কর্ণ দুটির সম্পর্কে জানতে হবে। এসি এবং বিডি কর্ণ দুটি আমরা যোগ করলাম, তাহলে প্রমাণ করা যাচ্ছে যে রম্বসের কর্ণ দুটি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এখানে এসি এবং বিডি কর্ণ দুটি ও বিন্দুতে পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করেছে, অর্থাৎ কোণ এওডি সমান কোণ ডিওসি সমান কোণ এওবি সমান কোণ বিওসি সমান 90°। এবং কর্ণগুলি পরস্পর পরস্পরকে সমদ্বিখণ্ডিত করেছে, অতএব ওডি সমান ওবি এবং ওএ সমান ওসি। এখন আমরা রম্বস এবিসিডির ক্ষেত্রফল বের করব, অতএব এবিসিডি রম্বসের ক্ষেত্রফল এখানে এসি কর্ণ রম্বসটিকে দুটি ত্রিভুজ বিভক্ত করেছে, ত্রিভুজ হলো এডিসি এবং এবিসি, অতএব এই দুটি ত্রিভুজের ক্ষেত্রফলের যোগফলই হবে রম্বসের ক্ষেত্রফল। তাহলে এবিসিডি রম্বসের ক্ষেত্রফল সমান ত্রিভুজ এডিসি এর ক্ষেত্রফল প্লাস ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল। এখন ত্রিভুজ এডিসি এর ক্ষেত্রফল আমরা এসিকে ভূমি ধরব এবং ওডি হবে উচ্চতা, কারণ ওডি এসির উপর লম্ব। তাহলে আমরা লিখতে পারবো এডিসি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ভূমি বলতে এসি এবং উচ্চতা হলো আমার ওডি। একইভাবে এবিসি ত্রিভুজের এসি হলো ভূমি এবং ওবি হলো উচ্চতা, কারণ ওবি এসি সরলরেখার উপর লম্ব। তাহলে হাফ এসি ইন্টু ও বি বর্গ একক সমান হাফ এসি ইন্টু ওডি প্লাস ও বি বর্গ একক, হাফ ইন্টু এসি ওডি প্লাস ও বি হল বিডি। এখানে এসি হলো কর্ণের দৈর্ঘ্য এবং বিডি হলো কর্ণের দৈর্ঘ্য, অর্থাৎ রম্বসের ক্ষেত্রফল হল হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে আমরা রম্বসের ক্ষেত্রফল বের করতে পারলাম। এখন আমরা সামান্তরিক রম্বস ট্র্যাপিজিয়াম এদের পরিসীমাগুলো একটু আলোচনা করে নিই। তাহলে সামান্তরিকের ক্ষেত্রে আমরা দেখলাম যে বিপরীত বাহুগুলি সমান হয়, অর্থাৎ এবি সমান সিডি এবং বিসি সমান এডি। এবির দৈর্ঘ্য যদি এ একক হয় তাহলে সিডির দৈর্ঘ্য হবে এ একক, বিসির দৈর্ঘ্য যদি বি একক হয় তাহলে এডির দৈর্ঘ্য হবে বি একক। অতএব এবিসিডি সমান্তরিকের পরিসীমা হবে
ए बी प्लस बी सी प्लस सी डी प्लस ए डि बाहुर दैर्घ्य जोगफल समान आमरा लिखते पारबो ए बी क्षेत्रे ए बी सी हलो बी सी डी हलो ए एवं ए डि हलो बी एकक समान टू इंटू ए प्लस बी एकक। एबार देखबो आमरा ट्रापिजियम। ट्रापिजियमের ক্ষেত্রে শুধুমাত্র বলা আছে BC এবং AD বাহু হলো সমান্তরাল, তবে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম হলে AB সমান DC হবে সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের ক্ষেত্রে। তাহলে সাধারণ ট্রাপিজিয়ামের ক্ষেত্রে বাহু দৈর্ঘ্যগুলি সবই আলাদা। AB বাহু দৈর্ঘ্য যদি A হয় A একক, বিসির বি একক, সি ডির সি একক এবং এ ডির ডি একক হলে সেক্ষেত্রে সাধারণ ট্রাপিজিয়ামের পরিসীমা হবে চারটি বাহুর যোগফল অর্থাৎ বি প্লাস সি প্লাস ডি প্লাস এ একক। যদি সমদ্বিবাহু ট্রাপিজিয়াম হয় সেক্ষেত্রে হবে এ বি এবং ডিসি বাহুর দৈর্ঘ্য সমান হবে। তাহলে এ বি সমান যদি এ হয় এবং ডিসি সমান যদি এ হয় সেক্ষেত্রে পরিসীমা হবে বিসি বি প্লাস এ প্লাস ডি প্লাস এ একক সমান বি প্লাস ডি প্লাস টু এ একক। এবার আসবো আমরা রম্বসের ক্ষেত্রে। এ বি সি ডি রম্বসের আমরা দেখেছি রম্বসের চারটি বাহুর দৈর্ঘ্য সমান হয় অর্থাৎ এ বি যদি এ একক হয় বি সি এ একক, সি ডিও হবে এ একক এবং এ ডি হবে এ একক। তাহলে রম্বসের পরিসীমা হবে চারটি বাহুর যোগফল অর্থাৎ এ প্লাস এ প্লাস এ প্লাস এ একক সমান হল ফোর এ একক। তাহলে আমরা রম্বস সমান্তরিক এবং ট্রাপিজিয়ামের পরিসীমা এবং ক্ষেত্রফল পেয়ে গেলাম। এখন আরেকবার তাহলে আমরা আরেকবার দেখে নিচ্ছি সমান্তরিক রম্বস এবং ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল এবং পরিসীমা কত হলো। সমান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল হলো ভূমির দৈর্ঘ্য ইন্টু উচ্চতা এত বর্গ একক এবং পরিসীমা টু ইন্টু এ প্লাস বি একক। এখানে এ এবং বি হল সমান্তরিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য। এবার আসি আমরা ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম ক্ষেত্রে আমরা ক্ষেত্রফল পেলাম হাফ ইন্টু সমান্তরাল বাহু দুটির যোগফল ইন্টু সমান্তরাল বাহু দুটির মধ্যে লম্ব দূরত্ব। এবং ট্রাপিজিয়ামে যেহেতু চারটি বাহুর দৈর্ঘ্যই অসমান সেক্ষেত্রে ট্রাপিজিয়ামের পরিসীমা হল এ প্লাস বি প্লাস সি প্লাস ডি একক।
एक क्षेत्रे ए बी सी डी हलो ट्रापिजियम चारटी बाहुर दैर्घ्य एवं समद्विबाहु ट्रापिजियम क्षेत्र आमरा पेलाम टू ए प्लस बी प्लस सी एकक जेखने ए हलो ट्रापिजियम समान बाहु दुटी दैर्घ्य एवं बी एवं सी हलो अन्य दुटी बाहुर दैर्घ्य। रम्बसर क्षेत्र आमरा पेलाम रम्बसर क्षेत्रफल पेयेछि आमरा रम्बसर क्षेत्रफल हलो हाफ इंटू कर्ण दुटीर गुणफल। जेहेतु रम्बस समान्तरिक सेजन्य प्रयोजन अनुसारे जदि आमरा रम्बसेर कोनो बाहुर दैर्घ्य एवं उच्चता पेये थाकि सेक्षेत्रे आमरा समान्तरिके फर्मुलाओ व्यवहार करते पारबो अर्थात সেক্ষেত্রে রম্বসের ক্ষেত্রফল হবে ভূমি ইনটু উচ্চতা এবং রম্বসের পরিসীমা হল 4 ইনটু বাহুর দৈর্ঘ্য। বাহুর দৈর্ঘ্য তাহলে আমাদের সমান্তরিক রম্বস এবং ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল এবং পরিসীমা সম্পর্কে আলোচনা করা হলো। আপাতত এই পর্যন্ত।